হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আজ আপনার সঙ্গে একটা নতুন স্ন্যাক্স শেয়ার করব। সেটা হচ্ছে সুজি আলু দিয়ে স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা খেতে কিন্তু অনেকটাই মজাদার হয়, আর এটা কিন্তু অনেকটাই অথেন্টিক এবং অনেকটাই ইউনিক খেতে। বাই দ্য ওয়ে, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো সুজি আলুর স্ন্যাক্স। আচ্ছা, সর্বপ্রথম আমাদের কী করতে হবে, একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে হাফ গ্লাসের কাছাকাছি পানি অ্যাড করে এর সাথে 2 টিস্পুন অফ রিফাইন্ড তেলের সাথে হাফ টিস্পুন অফ সল্ট অ্যাড করতে হবে। তারপরে পানিটা জাস্ট অল্প অল্প গরম হলে এর মধ্যে 1 বাটি পরিমাণে সুজি অ্যাড করতে হবে। সুজির পরিমাণটা আমি 250 গ্রাম নিয়েছি। তারপর ভালো করে একটু মেশায় থাকতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু স্লো ফ্লেমেই রাখতে হবে। আর সুজিটা দেওয়া মাত্রই কতটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে গেল পানিটা সুজির সাথে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু 6 থেকে 7 মিনিট মতো জাল করে নিতে হবে। ওই ধরে রাখুন যতক্ষণ না সুজির টেক্সচারটা আঠালো ভাব হচ্ছে, মানে পানিটা একেবারে শুকিয়ে শুকিয়ে আসছে আর একেবারে সুজিটা মসৃণ ভাব একদম সফট হয়ে যাচ্ছে, ততক্ষণ আমাদের জাল করাতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে যখনই দেখবেন কড়াই থেকে সুজিটা একেবারে ওঠানো যাচ্ছে, তখন কি করতে হবে, নামিয়ে নিন। আর একটা বড় সাইজের প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিন। আচ্ছা, তারপর হালকা ঠান্ডা হওয়ার জন্য একটু জাস্ট এইভাবে বিছিয়ে বিছিয়ে দিন। তারপর এরই সাথে অ্যাড করতে হবে বড় সাইজের একটা ম্যাশ করা আলু। আমি অলরেডি আলুটা সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই। সুজিটা কিন্তু একেবারে তরল করে নিলে হবে না, মানে ঠান্ডা করে নিলে হবে না। তাহলে কিন্তু আলুর সাথে মেশাতে অনেকটাই অসুবিধা হয়, মানে একেবারে টাইট ভাব হয়ে গেলে না আলুর সাথে মিশবে না। তার জন্য হালকা ঠান্ডা অবস্থায় কিন্তু ম্যাশ আলুটা অ্যাড করতে হবে। আর তারপর হচ্ছে হাতের সাহায্যে এইভাবে সুজি এবং আলুটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, এই আলু এবং সুজির মিশ্রণে অ্যাড করতে হবে 1 টিস্পুন অফ ব্ল্যাক পেপার পাউডার, 1 টিস্পুন অফ আস্ত জিরা, 1 টিস্পুন অফ জোয়ান, 1 টিস্পুন অফ চিলি ফ্লেক্স। স্ন্যাক্সটা আরেকটু ফ্লেভারফুল বানানোর জন্য কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা কারি পাতা কুচি। এরপর হচ্ছে খুব ভালোভাবে মেখে নিতে হবে সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সাথে। আচ্ছা, এখানে আরও একটা ছোট্ট টিপস। ভালো করে মেখে নেওয়ার আগে হাতের তালুতে অল্প পরিমাণে তেল নিয়ে নেবেন। তাতে কি হবে, এই যে আলুর চিপচিপে ভাবটা হাতের মধ্যে লেগে যাবে না। আচ্ছা, ঠিক যখনই ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে, তখন আলু এবং সুজির এই মিশ্রণটা 3টা ভাগ করে নিতে হবে। 3টা ভাগ করে কি করতে হবে, একটা করে রুটি বেলে নিতে হবে। আচ্ছা, রুটির পরিমাণটা কিন্তু অনেকটা বড় পাতলা হবে না, মানে ঠিক পাতলাও হবে না, ঠিক মোটাও হবে না। একদম স্ট্যান্ডার্ড যেটা হয় সেটা, সেরকম আপনাদের শেপ দিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে এই বড় গোল রুটির থেকে একটা স্কোয়ার শেপ নিতে হবে। তার জন্য 4 ধারে যে টাড়া বাঁকা শেপগুলো, সেগুলো এই ছুরির সাহায্যে আপনাদের বাদ দিয়ে দিতে হবে। তারপর একদম সুন্দর দেখে একটা স্কোয়ার শেপ করে নিতে হবে। আচ্ছা, এই স্কোয়ার শেপ থেকে কিন্তু রাইট ট্রায়াঙ্গেল বের করতে হবে। তার জন্য মানে বাংলায় যেটা বলে হচ্ছে বরফি ডিজাইন। আমরা বরফি মিষ্টি খাজি, বরফি মিষ্টি অনেকেই খেয়ে থাকি, সেই বরফির ডিজাইনটা বের করে নিতে হবে। আচ্ছা, দেখতেই পেলেন কীভাবে ছুরির সাহায্যে বরফির ডিজাইন মানে রাইট ট্রায়াঙ্গেল বের করে নিলাম। আচ্ছা, সমস্ত শেপগুলো আমি করে নিয়েছি। এরপর হচ্ছে 2টা ডিম অলরেডি আমি ভেঙে ফাটিয়ে রেখেছিলাম। আর তেলটাও কিন্তু অতিরিক্ত, মানে ডুবো তেলে ভাজতে হবে। তেলটাও কিন্তু অতিরিক্ত গরম হয়ে গেছে। এরপর হচ্ছে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে এখানে আমি 5 থেকে 6টা করে ভেজে নেব। এরপর কি, এক ধারটা কালার আসলে পাল্টে দিন, আর 2 ধারটা একেবারে কালার চলে আসলে মুচমুচি করে তেল থেকে ছেঁকে তুলে, আর এইভাবেই কিন্তু বাসার মানুষজনকে অবাক করে দিন। বাই দ্য ওয়ে, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল সুজি আলু স্ন্যাক্স। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আর অবশ্যই কেমন লাগলো সুজি আলু স্ন্যাক্স অবশ্যই কমেন্টে জানাবেন।